Audio Jungle. Audio Jungle. মা এখানে পুজো দিতে বসেছে। আমাদের গাছে দেখেছো আজকেও প্রচুর ফুল ফুটেছিল। আজকে ছাদে যাওয়া হয়নি। নীল স্কুল চলে গেছে আর হিয়া পড়তে গেছে, এসে স্কুল যাবে। আমি এদিকে ওর খাবার বানাচ্ছি। এসছি একটু ব্রাহ্মণকে প্রণাম করতে, এবার আবার চলে যাবো রান্নাঘরে। এই দেখো আমাদের দেওয়া হচ্ছে আমসত্ত্ব, দুদিন দেওয়া হয়েছে, দিয়ে রোদ খাওয়ানো হয়েছে। এবার আজকেও মা এই যে গোলা গুলে নিয়ে এসছে, আম গুলে থালায় দেওয়া হচ্ছে। পার্ট বাই পার্ট এরকম দিতে হবে, আর এরকম ভাবে শুকনো করে নিতে হবে। এর আগে দুদিন দেওয়া হয়ে গেছে, একটু লেয়ার পড়ে গেছে। আজকে আর একবার দেওয়া হচ্ছে, আরও কয়েকদিন দিতে হবে, তারপরে আমাদের আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। তাহলে এখনও হয়নি, আরও কদিন লাগবে। ঘুম থেকে উঠে দুজনে বসেছে আইসক্রিম খেতে। এই যে ইয়েরা নিয়ে আইসক্রিম খাচ্ছে, আর একজন নীলবাবু আমাদের ঘুরে ঘুরে আইসক্রিম খাচ্ছেন। Hi guys. Hi guys. ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিলাম, এবার পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। এবার ফ্রাই প্যানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ময়দা নিয়ে নিয়েছি, ময়দার পরিমাণ মতো নুন আর রিফাইন তেল ময়ামে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব, একটা নরম ডো করে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে 5টা লেচি কেটে নিয়েছি, এখানে শসা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। আমার ছেলে বেরোতে চলে এসছে। এরকম ভাবে বেড়াতে ভাই
এই তো তোমার নেই, তোমারটা বানাচ্ছি, তোমারটা বানাচ্ছি। এই তো বানানো হয়ে গেছে। তুমি কি খাবে? চিকেন দেব, চিকেন দেব। কি কি ইয়াম্মি। এটা রোল করে দেব। হয়ে গেল এগ রোল। আস্তে। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজ এটুকুই, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। টাটা। চাউমিন রান্না হচ্ছে। লাগাতে হবে না। এটা কত লাগালে? মাংস মাংস রান্না করতে হবে। ও বাবা, এটা কত লাগিয়েছে? এটা কতটা খুলছো? এটা কি খুলছো? এটা কত নাম্বার? 8। এটা কত নাম্বার? এটা ঠিক। হ্যাঁ।